ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজ আমি বানাতে চলেছি চিকেন তন্দুরি। তো দেরি না করে শুরু করছি আজকের রেসিপি। দেখতেই পাচ্ছেন চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে জাস্ট এখনই রসুন বাটা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। আর কী কী লাগবে দেখছেন, ঝটপট দেখে নিন তাহলে। তো তন্দুরি বানাতে আমাদের লাগছে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর লাগছে লাল মির্চ গুঁড়ো। আমি সমস্ত এখানে গুঁড়ো উপকরণগুলো ব্যবহার করেছি প্যাকেট। এবার লাগছে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতন দিয়ে নেবেন। তারপরে লাগছে জিরে গুঁড়ো, আর সব থেকে যেটা হচ্ছে ইম্পর্টেন্ট তন্দুরি মশলা, যেটা ছাড়া আমাদের আজকের রেসিপিটা কমপ্লিট নয়। আর রয়েছে টক দই। টক দইটাকে আমি আগে থেকে ফাটিয়ে রেখেছি, ফেটিয়ে নিয়ে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। এরপরে দেবেন স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে মেখে নিন। 10 মিনিটের মতন মেখে নিয়ে রেখে দিন। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। এবার আমি যেহেতু দেখতেই পাচ্ছেন যে আমাদের ম্যারিনেশনটা বেশ ভালোই হয়েছে, তো আমি যেহেতু মাইক্রোওভেনে করব, এই জন্য মাইক্রোওভেন স্ট্যান্ড ব্যবহার করেছি। আপনারা স্টিকও ব্যবহার করতে পারেন গ্যাসে করলে। তো আমি যেহেতু মাইক্রোওভেন স্ট্যান্ডে করছি, তো মাইক্রোওভেন স্ট্যান্ডটাকে আমি একটু বাটার লাগিয়ে নিচ্ছি, যাতে কোনোভাবে একটু বেশি পুড়ে গেলেও লেগে না যায়। তো এবার বাটার লাগানো হয়ে গেছে। এবার সুন্দর করে আমি পিসগুলোকে সাজিয়ে দিচ্ছি, দেখুন, যাতে বেশ ভালোভাবে ফ্রাই হয়। দেখছেন, পরপর আমি সাজিয়ে দিচ্ছি। সাজানো আমাদের হয়ে গেছে। তো এবার আমরা মাইক্রো ওভেনে দেবো। আর দেরি না করে চলুন মাইক্রো ওভেনে দেখে নিই। মাইক্রো ওভেনে আমি বসিয়ে দিয়েছি। যারা মাইক্রো ওভেন ইউজ করবেন তারা প্রথমেই কম্বি অপশান চুজ করবেন। কম্বি অপশান চুজ করার পর সিলেক্ট, আমার হাতটা ধোয়ার সময় পাইনি, দেন হচ্ছে টাইমটা দিয়ে দেবেন। টাইম আপনারা 10 মিনিট মতন দিয়ে স্টার্ট করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন 10 মিনিট পরে আমাদের চিকেন তন্দুরিটা প্রায় একটা পাশ ফ্রাই হয়ে গেছে। আমি উল্টে পাল্টে দিয়েছি। এবার উল্টো পাশটা আমি ঘুরিয়ে দিয়ে ফ্রাই করতে দেবো। ঠিক 10 মিনিট একই অপশান একইভাবে দিয়ে আবার মাইক্রো ওভেনে দিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন উল্টো দিকটাও আমাদের হয়ে গেছে, দিয়ে দিয়েছি। তো আমাদের এবারে কমপ্লিট আমাদের চিকেন তন্দুরি। তো এইভাবেই আপনারা ট্রাই করতে পারেন। আপনারা সাথে সার্ভ করার জন্য আপনারা টমেটো সস অথবা ধনেপাতার চাটনি দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। খেতে খুবই ভালো লাগবে। তো আজকে শেষ করছি আজকের রেসিপি। থ্যাংক ইউ।